ডেস্কটপ পিসি বা ল্যাপটপের জন্য একটি ভালো কিবোর্ড চাচ্ছেন বা একটি ভালো মাউস চাচ্ছেন বা কিবোর্ড মাউস কম্বো চাচ্ছেন বা চাচ্ছেন 4-in-1 কম্বো সেট বা চাচ্ছেন একটি মেকানিক্যাল কিবোর্ড খুবই অল্প দামের মধ্যে বা ল্যাপটপের জন্য কোনো মেকানিক্যাল কিবোর্ড চাচ্ছেন খুবই বাজেট ফ্রেন্ডলি হতে হবে অ্যারাউন্ড 1200 থেকে 1300 টাকার মধ্যে মেকানিক্যাল কিবোর্ড চাচ্ছেন। সো আপনাদের জন্য আজকের এই স্পেশাল ভিডিও। আর আজকের ভিডিওটি যদি 7 দিনের মধ্যে মাত্র 300 লাইক হয় আর 300 কমেন্টস হয় তাহলে আমি কিন্তু একজনকে এই মেকানিক্যাল কিবোর্ড সম্পূর্ণ গিভ অ্যাওয়ে করে দিব। সো টাইম 7 দিন, 300 লাইক। ভিউয়ার্স, আজকের ভিডিওতে একদমই চিপ বাজেটের মধ্যে কিছু মেকানিক্যাল কিবোর্ড নিয়ে কথা বলবো। প্রথমত আমার হাতে দেখতে পারতেছেন ভিউয়ার্স T60 একটি কিবোর্ড আছে। টিওলফের একটি মেকানিক্যাল কিবোর্ড যার প্রাইস পড়বে মাত্র 1650 টাকা। সারা বাংলাদেশে কিন্তু আপনি একদমই হোম ডেলিভারি নিতে পারবেন এই কিবোর্ডটি। আরেকটি কিবোর্ড আছে জেডেল ব্র্যান্ডের, এটাও মেকানিক্যাল কিবোর্ড এবং এটা ব্ল্যাক কালারের, প্রাইস পড়বে মাত্র 1300 টাকায় মেকানিক্যাল কিবোর্ড পাচ্ছেন। আরেকটি মেকানিক্যাল কিবোর্ড সেম মডেল KL69, এটাও জেডেল ব্র্যান্ডের। এটা একটু আমি খুলে দেখাই মেকানিক্যাল কিবোর্ডটি। এটি একটি হোয়াইট কালারের মেকানিক্যাল কিবোর্ড এবং এই মেকানিক্যাল কিবোর্ডটি আপনারা ব্যবহার করতে পারবেন ল্যাপটপেও। অনেকে ল্যাপটপের অল্প বা ছোট জায়গার মধ্যে কিবোর্ড ব্যবহার করতে চান, তাদের জন্য কিন্তু এই কিবোর্ডটি অনেক ভালো হবে। একদম চিপ বাজেটের মধ্যে একটি মেকানিক্যাল কিবোর্ড এবং টাইপ সি কানেকশন। সো যারা মনে করতেছেন যে ল্যাপটপের জন্য ছোট একটি মেকানিক্যাল কিবোর্ড ব্যাগের মধ্যে করে ক্যারি করবেন, তাদের জন্য কিন্তু এই মেকানিক্যাল কিবোর্ডটি অনেক ভালো হবে। বলতে পারেন যে এই ছোট সাইজের মেকানিক্যাল কিবোর্ডগুলো মূলত যাদের ক্যারি করার প্রয়োজন হয় তারাই বেশি ব্যবহার করে বা ল্যাপটপের উপরে রেখেও অনেকে ব্যবহার করতে চায়, তাদের জন্য কিন্তু মেকানিক্যাল কিবোর্ডগুলো অনেক ভালো হবে। আর যখন অর্ডার করবেন স্ক্রিনশটটি নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে জানাবেন বা ওয়েবসাইট থেকে আপনারা অর্ডার করতে পারেন। ওয়েবসাইটে অবশ্যই বলবেন যে ভিডিওতে এই প্রাইসটি বলা হয়েছে। ভিউয়ার্স, এরপরে আমরা আরেকটি কিবোর্ড, খুবই জনপ্রিয় কিবোর্ড, এটি নিয়ে কথা বলছি টিওলফের T17। এই কিবোর্ডটির প্রাইস কিন্তু একদমই হাতের নাগালে। ভিউয়ার্স, T17 এই কিবোর্ডটির প্রাইস কিন্তু মেকানিক্যাল একটি কিবোর্ড এবং এই কিবোর্ডটির প্রাইস পড়বে মাত্র 1850 টাকা। যারা একটু বড় সাইজের মেকানিক্যাল কিবোর্ড চাচ্ছেন তারা কিন্তু T17 এই মেকানিক্যাল কিবোর্ডটি নিতে পারেন। ব্লু সুইচের এবং এখানে কিন্তু নিউমেরিক কিগুলো রয়েছে। আসলে আমি দুইটা কিবোর্ডের মধ্যে একটু তফাৎ দেখাতে চাই, একটু কাছে থেকে দেখাতে চাই। ভিউয়ার্স, একটু খেয়াল করলে বুঝতে পারবেন যে মূলত যে কিবোর্ডগুলো একটু বড় সাইজের কিবোর্ড সেগুলোতে এই যে এখানে নিউমেরিক কিগুলো থাকে, ছোট কিবোর্ডে এই নিউমেরিক কিগুলো থাকে না। তাছাড়া প্রায় সব অপশনই পাওয়া যায় কিন্তু আপনার ছোট বড় কিবোর্ডে। সো যাদের জায়গাটা কম তারা কিন্তু ছোট কিবোর্ডটি নিতে পারেন। যাদের জায়গা একটু মোটামুটি আছে, ডেস্কটপের জন্য ইউজ করতে চান, গেমিং এর জন্য ইউজ করতে চান, তারা টিওলফের মেকানিক্যাল কিবোর্ডটি নিতে পারবেন মাত্র 1850 টাকায়। আচ্ছা, অনেকেই আছে যে খুব বেশি টাইপ করতে হয় এবং এফোরটেকের সাথে খুবই পরিচিত হয়ে গিয়েছে, তাদের জন্য কিন্তু এফোরটেকের এই কিবোর্ডটি এফোরটেক KRS82BD এবং এই মডেলটির কিন্তু এমআরপি প্রাইস 999 টাকা, বাট আমাদের অফার প্রাইসে এই কিবোর্ডটি পাচ্ছেন মাত্র 850 টাকায়। ভিউয়ার্স, আমরা চেষ্টা করব আজকে অনেকগুলো মেকানিক্যাল কিবোর্ড নিয়ে কথা বলতে। আরেকটি মেকানিক্যাল কিবোর্ডের কম্বো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, MKX10, এটা আইমাইসের একটি মেকানিক্যাল কম্বো। যে মেকানিক্যাল কম্বোটির প্রাইস পড়বে মাত্র 2600 টাকা। সো 2600 টাকায় আইমাইসের এই মেকানিক্যাল কম্বোটি আপনারা পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, যাদের মনে হচ্ছে যে না আমার র্যাপো ব্র্যান্ডের 2 বছরের ওয়ারেন্টি সহ মেকানিক্যাল কম্বো লাগবে, তারা এই মেকানিক্যাল কম্বোটি দেখতে পারেন V500 Pro। এই মেকানিক্যাল কম্বোটির প্রাইস পড়বে মাত্র 2300 টাকা। সো এটাও কিন্তু খুব দারুণ একটি মেকানিক্যাল কিবোর্ড এবং অনেক ওয়েটফুল একটি মেকানিক্যাল কিবোর্ড। ভিউয়ার্স, এরপরে আমরা আরেকটি মেকানিক্যাল কিবোর্ড, যাদের বাজেটটি 2000 টাকার নিচে তারা নিতে পারেন GK587। এটি একটি 87% মেকানিক্যাল কিবোর্ড। এই কিবোর্ডটির প্রাইস পড়বে মাত্র 1950 টাকা। ভিউয়ার্স, যারা HP ব্র্যান্ডের মেকানিক্যাল কিবোর্ড নিতে চান তারা কিন্তু HPর এই মেকানিক্যাল কিবোর্ডটি নিতে পারেন, প্রাইস পড়বে মাত্র 2100 টাকা। এটাও কিন্তু ফুল সাইজের একটি মেকানিক্যাল কিবোর্ড। আজকে কিন্তু আমরা শুধুমাত্র মেকানিক্যাল কিবোর্ড নিয়ে কথা বলছি। মফি ব্র্যান্ডের আরেকটি মেকানিক্যাল কিবোর্ড আছে যার এমআরপি প্রাইস প্রায় 2900 টাকা, কিন্তু জাস্ট এই কিবোর্ডটি কিন্তু অনেক ইউনিক একটি কিবোর্ড। আমরা একটু খুলে দেখাই। ভিউয়ার্স, আপনারা যদি এ ধরনের ভিডিও পছন্দ করেন তাহলে কিন্তু আমি বারবার এ ধরনের ভিডিও করব। ভিউয়ার্স, মফি ব্র্যান্ডের এই কিবোর্ডটি আপনাদের অনেকের পছন্দ হবে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি মেকানিক্যাল কিবোর্ড। এই মেকানিক্যাল কিবোর্ডটির অফার প্রাইস রাখা যাবে মাত্র 2300 টাকা।
সো যারা মনে করতেছেন যে না এই মেকানিক্যাল কিবোর্ডটি নেবেন, অবশ্যই স্ক্রিনশট সহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আরও কিছু প্রোডাক্ট দেখাতে চাই যাদের বাজেট একদমই কম, পিসি পাওয়ারের ওই যে মেকানিক্যালের মতো দেখতে মাল্টিমিডিয়া এই কিবোর্ডটি নিতে পারেন। প্রাইস মাত্র 1000 টাকা কিন্তু এই মাল্টিমিডিয়া কিবোর্ডটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, AN300 কিবোর্ড মাউস আমরা অনেক দেখেছি, বাট AN350 এই কিবোর্ড মাউসটি একটু দেখতে চাই। এই কিবোর্ড মাউসটি কিন্তু AN300 একই স্পেসিফিকেশনের আইমাইস ব্র্যান্ডের এবং এটার প্রাইস মাত্র 1200 টাকায়। কিবোর্ড মাউস দুইটা কিন্তু কোয়ালিটি ফুল কিবোর্ড মাউস তারা এখানে প্রোভাইড করতেছে। ভিউয়ার্স, 4-in-1 কম্বো সেট দুইটি নিয়ে কথা বলতে চাই। জিকে 490 একটি কম্বো সেট আছে যার প্রাইস মাত্র 2400 টাকা, আর জিকে 480 কম্বো সেট যার প্রাইস মাত্র 2450 টাকা। মাত্র 50 টাকার তফাৎ আছে, যেটা ইচ্ছা আপনি কিন্তু সেটাই নিতে পারেন। ভিউয়ার্স, মেকানিক্যাল কিবোর্ড আর কি আছে, মেকানিক্যাল কিবোর্ড আমাদের জিকে 150 আরেকটি মেকানিক্যাল কিবোর্ড কিন্তু আমাদের হাতে আছে যার প্রাইস মাত্র 2000 টাকা। আরেকটি মেকানিক্যাল কিবোর্ড আছে জিকে 170 যার প্রাইস মাত্র 2200 টাকা। সো ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটি শুধু মেকানিক্যাল কিবোর্ড নিয়েই হচ্ছে। এরপরে আরেকটি আমাদের কিবোর্ড আছে এবং মাউস আছে, সেটা হলো X1800 Pro। এটা মূলত ওয়্যারলেস কিবোর্ড এবং মাউস যার প্রাইস কিন্তু মাত্র পড়বে 1800 টাকা এবং এটা কিন্তু 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আপনারা পাবেন। র্যাপো ব্র্যান্ডের আরেকটি কিবোর্ড মাউস আছে যার প্রাইস মাত্র 1000 টাকা, 2 বছরের ওয়ারেন্টি কিন্তু আপনারা পাবেন। আর আমাদের কাছে আরেকটি র্যাপো ব্র্যান্ডের ওয়্যারলেস কিবোর্ড মাউস রয়েছে যার প্রাইস 1900 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই সকল প্রোডাক্টই কিন্তু আপনারা অ্যাভেলেবল পাবেন সেলটেকে। আর হোয়াটসঅ্যাপ নাম্বার সহ আমাদের ওয়েবসাইটের ঠিকানা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে প্রোডাক্ট ভেদে কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা হোম ডেলিভারি দিয়ে দিব এই প্রোডাক্টগুলো। আর আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।